হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব রুবিক্স কিউব নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে দুটি রুবিক্স কিউব আছে। এখানে আজকে আমরা শুধু একটা রুবিক্স কিউবের স্যাম্পল দেখাবো, মনে করেন এটা ইন্ট্রো দেবো। আমরা নানা ধরনের রুবিক্স কিউব দেখি, যেমন পিরামিড, মিরর, 3x3, 4x4, এরকম অনেক টাইপের রুবিক্স কিউব আছে। এর মধ্যে আমরা আজকে 3x3 এটার একটা সিম্পল ইন্ট্রোডাকশন দেব। এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা আজকে শুধু এইসব পিসগুলো নিয়ে নানা কথা বলবো। এখানে এটাকে বলে সেন্টার পিস এটা হবে রেডের সেন্টার পিস, এটা হবে ব্লুর সেন্টার পিস, এটা ইয়েলো, আর এটা গ্রিন। আপনারা নিশ্চয়ই কালার চিনেন। আর এটা হবে হোয়াইট। আপনারা নিশ্চয়ই আরেকটা ব্যাপার জানবেন যে সেন্টার পিস কখনো নাড়ানো চাই না। আপনি যত ঘুরান কখনো সেন্টার পিস নাড়াতে পারবেন না। আপনি চাইলে সেন্টার পিস সেন্টারের জায়গায় থেকে যাবে। সো আমরা কখনো সেন্টার পিস নাড়াতে পারি না, তাই আমাদেরকে সেন্টার পিস না নড়িয়ে অন্যান্য পিসগুলোকে এখানে আনতে হবে যদি আমরা সলভ করি। এখন আমরা কখনো সেন্টার পিস যেহেতু নাড়তে পারি না, তাই আমরা অবশ্যই সলভ করার সময় আমাদেরকে সেন্টার পিস না নড়িয়ে সেন্টার পিসের জায়গায় সব মিলাতে হবে এইসব। সো আমরা আজকে একটা সিম্পল ইন্ট্রোডাকশন দিচ্ছি রুবিক্স কিউবের। এটা হলো আমরা রাইট লেফট এসব বুঝি, হ্যাঁ নিশ্চয়ই। রাইট মানে হলো ডান, লেফট রাইট, আর লেফট হলো লেফট। এটা আমরা সাধারণত রাইটকে আর দিয়ে এবং লেফটকে এল দিয়ে বোঝাই। এখানে আপনারা কিছু রুবিক্স কিউবের সূত্র দেখতে পাচ্ছেন। এইসব সূত্র অ্যাপ্লাই করে আমরা রুবিক্স কিউব সহজেই মেলাতে পারি। যেমন এখানে আর ইকুয়াল টু ইউ, আর ইউ প্রাইম, আর প্রাইম, ইউ প্রাইম, এফ প্রাইম, ইউ এফ। আবার এল এর সূত্র হলো ইউ প্রাইম, এল প্রাইম, ইউ এল, ইউ এফ, ইউ প্রাইম, এফ প্রাইম। আচ্ছা, এখানে ইউ মানে কি? ইউ মানে হলো আপ, অর্থাৎ আপ, শুধু উপরের লেয়ারটা ঘোরানো। আর ফ্রন্ট অর্থ হলো যেটা আমরা সামনে আছে, তো এটা। ঠিক আছে। সো এখন আমরা নানা লেয়ার নিয়ে বলবো। এটা হলো আপনি যদি সামনে থাকান তাহলে এটা হবে আপনার ফ্রন্ট পার্ট, যেটা আপনার দিকে মুখ করে আছে। এখানে ফ্রন্ট পার্ট হবে এটা ফ্রন্ট। এটা হবে মিডল লেয়ার। এদিকে আপনি যদি তাকান তাহলে এটা হবে মিডল লেয়ার, ফার্স্ট। এটা আপ লেয়ার, মিডল লেয়ার, ডাউন লেয়ার, আপ লেয়ার, মিডল লেয়ার, ডাউন লেয়ার। দেখুন, আপ লেয়ার, মিডল লেয়ার, ডাউন লেয়ার। আবার এটাকে আমরা বলি সেন্টার পিস, যেহেতু এটা সেন্টার থাকে সবসময়। তারপরে এটা হলো মিডল পিস, এটা পুরোটা মিডল পিস। আর এটা হলো ব্যাক পিস, যেহেতু আমরা যে এই ব্যাক আমরা কখনো সাধারণত ইউজই করি না, যদিও এটা হলো ব্যাক পিস। এবং এটা হলো এইচ পিস, এই পিসগুলো যেগুলো কর্নার থাকে এগুলো হলো এইচ পিসেস। তিনটা কালার থাকে, তিনটা। আর এইসব কালারে এইসব পিসে দুইটা কালার থাকে, শুধু দুইটা। আবার যেগুলো সেন্টার পিস থাকে ওগুলোর একটা কালার থাকে, একটা। সো আমরা কখনো সেন্টার পিস নাড়াতে পারি না, আমাদেরকে এইসব পিস নাড়ানোর মাধ্যমে রুবিক্স কিউব সলভ করতে হয়। সো আমরা আজকে একটা ইন্ট্রোডাকশন দিলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন, এবং যদি ভালো লাগে লাইক, এবং যদি খারাপ লাগে তো ডিসলাইক এবং শেয়ার করবেন প্লিজ।